আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে এক সৌদির কাজ করতে আসছি। এটা হচ্ছে একটা ইলেকট্রিক কাজ। এটা এক পাকিস্তানি কাজ করছে। কি কাজ করছে দেখেন। আর পাকিস্তানি কাজ করছে। এখন পাকিস্তানের ইলেকট্রিক কাজ করে এই দেশে, মানে ওরা কাজ না জানলেও আসে যে কাজ করি। এই জায়গায় হচ্ছে দুইটা, একটা ফ্যান আর একটা হচ্ছে লাইটের কানেকশন। এগুলো হচ্ছে কানেকশন। এই যে হচ্ছে লাইন নিউট্রাল। এখন রেগুলেটরের কানেকশন কি করছে দেখেন। এটা হচ্ছে লাইন নিউট্রাল একসাথে দিয়ে দিছে, রেগুলেটর জ্বলে গেছে আর তবলেন পুড়ে গেছে। দেখেন কি অবস্থা। যে কোনো রেগুলেটর বা সুইচের কানেকশন হচ্ছে যে কোনো রেগুলেটরের কানেকশন হচ্ছে জাস্ট ফেসটা একটা লাইন, আপনি লাইন দেন বা নিউট্রাল দেন, কিন্তু অরিজিনাল নিয়ম হচ্ছে লাইনটা ফেস একদিক দিয়ে ইন হবে, জাস্ট আরেক দিক দিয়ে আউট হয়ে যাবে। এই যে দেখেন এই জায়গায় ক্যাটালগ দেওয়াই আছে, এই যে L1 L2, মানে একদিক দিয়ে লাইন হচ্ছে ইন হবে, যেটা L1 লাইন ইন হবে আর লাইন আউট হয়ে যাবে হচ্ছে লাইন 2। যে কোনো সুইচ বা রেগুলেটরের ক্ষেত্রে শুধুমাত্র লাইনটা থাকবে, ফেস থাকবে। সেই জায়গায় যদি নিউট্রাল দেন, লাইন আর নিউট্রাল একসাথে দেন, তাহলে এবার সেটা সুইচ হোক অথবা লাইট হোক, সবই জ্বলে যাবে। এখন হচ্ছে আমি যে একটা রেগুলেটর আর হচ্ছে যে সুইচ কানেকশন করে দিছি, এই যে এখন ফ্যান আর লাইট জ্বলতেছে। এগুলো আসলে এভাবেই রেখে দেয়, এদেশে লাগাই, সুন্দরভাবে লাগাবে। এটা জাস্ট হচ্ছে মাজরার জন্য অবসর সময় এসে একটু বসে, এই জন্য এইভাবে করছে। বলতেছে পরে উনি ঠিক করে নিবে। আমার কাজ শেষ। তো অবশ্যই যারা কাজ করবেন সুইচ কানেকশন এবং রেগুলেটর কানেকশন করার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে কানেকশন করবেন।